প্রবল গর্জনে সমুদ্রপৃষ্ঠের ১০ কিলোমিটারের উচ্চতায় ধোঁয়া আর অগ্নিবর্ষণ করছে রাশিয়ার কামশাতকাদি উপদ্বীপের আগ্নেয়গিরি। মঙ্গলবার সক্রিয় হয়ে ওঠে ক্লিউশেভস্কোয়া-সোপকা আগ্নেয় পর্বতটি। আগ্নেয়গিরির দক্ষিণ পূর্বে প্রায় ৩৬৫ কিলোমিটার এলাকা ধোঁয়ায় ঢেকে গেছে। উদ্গীরণ বিপজ্জনক মাত্রায় পৌঁছাতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। সেক্ষেত্রে অঞ্চলটির আকাশে বিমান চলাচল ব্যাহত হবে। তবে কাছাকাছি লোকালয়গুলোতে কিছু ছাই পড়া ছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জীবনযাত্রা অব্যাহত আছে। কামশাতকা উপদ্বীপের সবচেয়ে বড় ও সক্রিয় আগ্নেয়গিরি এটি।